जेंटलमैन फ्रेंड गल्पटी भांडा नामे एक कल गार्ल के निये। भांडा नामे परिचित एक लास्यमयी मेटी ग्राम थेके जखन एसेछिलो नाम छिलो नाताशा कानाबकिन। से अनेक दिन आगेर कथा। से भांडा हासपाताल थेके बेर हुए देखलो पकेटे ना आछे एकटा फुटो पयसा ना माथार ऊपर कोनो छाद। एखन कि करा जाय भांडा भाबछिलो। भांडा प्रथमेई एक बंदकी दोकाने गिये तार एकमात्र जुएलारी एकटा टारकोएज आंगटी नील रंगेर एकटा आंगटी बंदक दिल। किन्तु एक रूबेल दिये कि करा जाय। हाल फैशनेर छोटो जैकेट बा ब्रोंजेर जुतोर कथा बादी गेलो। एकटा बाहारी बड़ो गोल टुपिओ केना सम्भव नय। आर एगुलो छाड़ा भांडार मने हय जेन किछुई पड़े नेई। भांडार मने हलो रास्तार कुकुर बेड़ालगुलोओ तार ओई मलिन अबिन्यस्त साधारण पोशाकेर दिके अवज्ञा दृष्टिते ताकिये आछे। कि खाबे कोथाय जाबे जतना पीड़ा दिच्छिल तार थेके अनेक बेशी पीड़ा दिच्छिल तार ओई मलिन पोशाक। जदि कोनो भद्रलोक बंधुर साथे देखा हतो ताहले किछु टाका पयसा निश्चय पेते पारतम। भांडा भाबलो आमी जानी केउ आमाके ना बोलते पारबे ना। किन्तु चेना जाना कोनो भद्रलोक बंधुर साथे देखा हलो ना। रेनेसा क्लाबे गेलेई सहजे अनेकेर देखा पाबे। किन्तु ए टुपी छाड़ा जघन्य पोशाके ताके ढुकतेई देबे ना। ताहले इतस्तत एलोमेलो हाँटते हाँटते भाबते भाबते एकटा समय भांडा क्लान्त हये समस्त द्विधा संशय काटिये ठीक करलो जा ताके कपाले सोजा कोनो भद्रलोक बंधुर बाड़िते जाबे आर टाका चाइबे। अनेकक्षण भाबलो कार बाड़ी जाबे। ना ना मिसार बाड़ी जावा ठीक हबे ना, बेचारी विवाहित। अच्छा ओई लाल चुलो वयस्क भद्रलोक ना एखन निश्चय अफिसे। मने पड़लो डेंटिस्ट फिंकेलेर कथा। छमास आगे ताके एकटा ब्रेसलेट दियेछिलो। एकबार ओर माथाय खुशिर चोटे पुरो एक ग्लास बियार ढेले दियेछिलो जामान क्लाबे। फिंकेलेर कथा मने पड़ाय भांडा खूब खुशी हलो। खूब हासि खुशि फूर्तिबाज, मेयेदेर पिछने प्रचुर टाका ढाले। फिंकेलेर बाड़ीर दिके हाँटते हाँटते प्रार्थना करते लागलो जेन बाड़ीते थाके। देबे ना माने जदि ना देय एकेबारे सब भांगचुर करे आसबे। मने मने पुरो छके निल बंधुर बाड़ी गिये कि करबे। दौड़े सीढ़ी दिए ओपरे फिंकेलेर काछे गिये टाकार जन्य आबदार करबे। पचिश रूबल दितेई हबे। किन्तु फिंकेलेर बाड़ीते पौंछे बेले हाथ देयार साथे साथे भांडार साहस जेन उबे गेल। एकटु भय भय नार्भास लागलो। भांडा साधारणत एरकम बोध करे ना। क्लाबे पार्टीते तार हासि खुशि प्राणवंतता सबाईके मातिये राखे। किन्तु एखन एई साधारण अपरिच्छन्न बेशे करुणा भिक्षा करते एसेछे के जाने हयतो ताड़िये दिते पारे। एकटु भय भय आर लज्जा लागलो। हठात् किरकम एकटा कुंठा बोध जेगे उठल आर त्रस्त लागलो। बोधहय एतदिने आमार कथा भुलेई गेछे। किभाबे भिखारीर मतो जाबो इत्यादि ভাবতে ভাবতে দুরু দুরু বুকে বেলে চাপ দিল। দরজার ওপারে পায়ের আওয়াজ শুনতে পেল। কাজের মেয়ে দরজা খুলল। ডাক্তারবাবু বাড়িতে আছেন? যদি কাজের মেয়েটা না বলতো ভান্ডা বোধহয় সবচেয়ে খুশি হতো। তার বদলে তাকে ইঙ্গিতে ভেতরে ঢুকতে বলে কোটটা খুলতে সাহায্য করল। বিশাল সুসজ্জিত হলঘর সংলগ্ন বড় সিঁড়ি জুড়ে বিরাট আয়না। আয়নায় নিজেকে দেখে লজ্জায় সে কুঁকড়ে গেল। জ্যাকেট টুপি জুতো ছাড়া নিজের করুণ দিন চেহারা আয়না জুড়ে। আয়না জুড়ে সপ্রতিভ ভান্ডা নয়, সেই পুরনো দিনের নাতাশা কানাবগিন, ভীরু দুর্বল আর মলিন। আসুন এইখানে এসে বসুন, এক্ষুনি ডাক্তারবাবু আসবেন। মেয়েটি ভান্ডাকে পাশের চেম্বারে নিয়ে গিয়ে বসাল। আমি ধার চাইব, ধার চাওয়াটাই সঙ্গত হবে। আমি তো চিনি মানুষটাকে, সুতরাং ধার তো চাইতেই পারি। কিন্তু এই হতচ্ছাড়া কাজের মেয়েটা দাঁড়িয়ে থাকলে তো মহা মুশকিল। পাঁচ মিনিট বাদে দরজা ঠেলে ফিনকেল ভেতরে ঢুকল। সুখী চেহারার লম্বা মোটা থলথলে ফিনকেলকে রেনেসার জামান ক্লাবে যেমন হাসি খুশি ভোলা ভালা লাগে একদমই তা লাগছিল না। ভান্ডার মনে পড়ল জার্মান ক্লাবে যখন এর মাথায় বিয়ার ঢেলেছিল তখন একইরকম মুগ্ধভাবে তার দিকে তাকিয়ে মিটিমিটি হেসেছিল আর শুধু আঙুল নাড়িয়েছিল। আর এখন কি ভীষণ রাজভারী ঘুম ঘুম বিরক্ত মুখে পুলিশ অফিসারদের মতো কি একটা চিবোতে চিবোতে গম্ভীরভাবে ভান্ডার দিকে না তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কি অসুবিধে? ভান্ডা একবার কাজের মেয়ের দিকে তাকালো, একবার ফিঙ্কেলকে দেখল। ফিঙ্কেল তাকে চিনতেই পারেনি। লজ্জায় কান দুটো লাল হয়ে উঠল।
কি হয়েছে, কি অসুবিধে? বেশ বিরক্তি নিয়ে ফিঙ্কেল জিজ্ঞাসা করল। ভান্ডা বিড়বিড় করে বলল, দাঁতে ব্যথা। আচ্ছা, কোন দাঁত, কোন পাশেরটা? ভান্ডার মনে পড়ল তার একটা দাঁত পোকা ধরা, নিচের কষে, ডান দিকে। দেখি, হাঁ করুন। ফিঙ্কেল ভুরু কুঁচকে নিঃশ্বাস বন্ধ করে উঁকিঝুঁকি মেরে দাঁত দেখতে শুরু করল। স্টিলের যন্ত্র দিয়ে খোঁচাতে খোঁচাতে জিজ্ঞাসা করল, লাগে? এইখানটাতে লাগে? ভান্ডা মিথ্যে করে জানালো, লাগছে। ওকে কি মনে করাবো? বললে নিশ্চয়ই চিনতে পারবে, কিন্তু ওই মেয়েটা কেন যে এখনও দাঁড়িয়ে আছে? হঠাৎ করে ফিঙ্কেল স্টিম ইঞ্জিনের মতো ফোঁস করে একটা শব্দ করে উঠল। পোকা ধরা দাঁত সে খুঁজে পেয়েছে। বলি কি, এই দাঁতটা রেখে কোনো লাভ নেই, তুলেই ফেলুন। দাঁতটাকে বেশ শক্ত করে তামাকের হলুদ ছোপ পরা দুটো আঙুলে ধরে অন্য হাতে ঠান্ডা কিছু তরল ঢেলে নিঃশ্বাস বন্ধ করে একটা হেঁচকা টান। ভান্ডা একটা তীব্র যন্ত্র অনুভব করে চিৎকার করে ফিঙ্কেলের হাতটা খিমচে ধরল। ফিঙ্কেল তার রক্তমাখা হলুদ ছোপ পরা আঙুল তুলে তাকে দাঁতটা দেখালো। কাজের মেয়েটা মুখের কাছে একটা বেসিন ধরল। বাড়ি ফিরে ঠান্ডা জল দিয়ে কুলকুচ করবেন, রক্ত বন্ধ হয়ে যাবে। ফিঙ্কেল ভান্ডার সামনে দাঁড়ালো, ভান্ডার চলে যাওয়ার অপেক্ষায়। ভান্ডা চেয়ার ছেড়ে দরজার দিকে ঘুরল। মৃদু গলা খেঁকারি দিয়ে ফিঙ্কেল বলল, আমার ফিজটা? ও হ্যাঁ হ্যাঁ, ভান্ডার মনে পড়ল। লজ্জায় লাল হয়ে বন্ধক দিয়ে পাওয়া এক রুবল বের করে ফিঙ্কেলের হাতে দিল। বাইরে এসে রাগে অপমানে লজ্জায় ভান্ডার সর্বাঙ্গ জ্বলছিল। রক্তমাখা থুতুর দলা ফেলে হাঁটতে হাঁটতে তার নিজের অর্থহীন এই কদর্য জীবনের কথা ভাবতে ভাবতে তার মন ঘৃণায় ভরে উঠল। পরের দিন ভান্ডাকে মাথায় বিরাট একটা টুপি, পায়ে ব্রোঞ্জের জুতো আর হাল ফ্যাশনের জ্যাকেট পরে রেনেসাঁতে এক জাহাজির সাথে নাচতে দেখা গেল।